আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমি আবু হানিফ, ওয়ান অ্যান্ড ওয়ান টেকনিক্যাল ব্রি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আমরা অনেক ভিডিও আমরা ইউটিউবে দিয়ে থাকি, সেটা হচ্ছে বিভিন্ন প্রোডাক্টের ডেমো দিয়ে থাকি এবং ট্রাবল শুটিং নিয়ে কাজ করে থাকি। তো যেহেতু আমাদের চ্যানেলে বিভিন্ন কাস্টমার প্লাস টেকনিক বেসিসে কাজ করা হয়, বিভিন্ন ভিডিও আপলোড করা হয়, আজকের ভিডিওটা মূলত হচ্ছে টেকনিশিয়ান ভাইদের জন্য বা ইঞ্জিনিয়ার ভাইদের জন্য যারা ওয়াশিং মেশিন, ইনভার্টার ওয়াশিং মেশিনে কাজ করেন। তো আজকে একটি আমার সামনে যে ওয়াশিং মেশিন রয়েছে, এটি হচ্ছে স্যামসাংয়ের WW80J ইনভার্টার একটি ওয়াশিং মেশিন। তো আজকে এই মেশিনটার কিছু ট্রাবল শুটিং নিয়ে কথা বলবো এবং কিভাবে আপনি খুব সহজে একটা মেশিনের সমস্যা ফাইন্ড আউট করতে পারেন। ধরুন আপনি একটা কাস্টমার বাসায় গিয়েছেন, যাওয়ার পরে আপনি কোনো এরর পাচ্ছেন না, কোনো সিমটম পাচ্ছেন না যে কীভাবে কাজ করবেন, কী প্রবলেম। তো এই সিমটমগুলো কীভাবে ফাইন্ড আউট করা যাবে, কীভাবে খুব সহজে প্রত্যেকটা পার্ট স্টেপ বাই স্টেপ চেক করা যায়, এই মেথডগুলো আপনাদেরকে আজকে বলবো। তো আজকে মূলত আলোচনা করব ইনভার্টার, স্যামসাং ইনভার্টার ওয়াশিং মেশিনে, ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন নিয়ে। তো চলুন ভনিতা না করে মূল পর্বে যাওয়া যাক। কাস্টমারের বাসায় যাই। আসলে এই মেশিনগুলো দেখেন, আমি আপনার ফ্রন্ট লোডিং একটা ইনভার্টার ওয়াশিং মেশিন ইকোভাভল। তো এই কাস্টমার প্লেসে যখন যাই, দেখা গেছে আমরা অনেক সময় অ্যারোর চলে আসে, এই ডিসপ্লেতে অ্যারোটা শু করে আপনি বুঝতে পারলেন যে অ্যারোর দেখে যে কী প্রবলেম। অথবা আপনি দেখা গেছে যদি অ্যারোর না আসে, তাহলে কীভাবে বুঝবেন? আপনাকে হয়তো বা এগুলা স্টেপ বাই স্টেপ চেক করতে হবে কী প্রবলেম। এখন আপনি যদি না জানেন যে কীভাবে চেক করতে হয়, তো প্রত্যেকটা কোম্পানির, আমি আজকে স্যামসাং নিয়ে আলোচনা করতেছি, অথবা পরবর্তী আমরা এলজি বা আরও যে ব্র্যান্ড আছে যেমন প্যানাসোনিক, হিটাচি, আরও যে ওয়াশিং মেশিনের বিভিন্ন ব্র্যান্ড রয়েছে তা নিয়ে আমরা আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তো এখন আজকে যে মেশিনটা নিয়ে আলোচনা করতেছি তার মডেলটা হচ্ছে WW80J, একটা ইনভার্টার টেকনোলজির ইকোভাভল। তো এখন মনে করেন আপনার এই মেশিনে কোনো ট্রাবল শুটিং পাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে ইন্টারনাল যেই প্রোডাক্টগুলো, ইন্টারনাল যে অ্যাক্সেসরিজগুলো ঠিক আছে কিনা কীভাবে চেক করব। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আপনাকে প্রথমে পাওয়ারটা স্ট্যান্ড বাই মোডে রাখতে হবে। যখন আপনি পাওয়ারটা স্ট্যান্ড বাই মোডে রাখবেন, রাখার পরে মনে করেন এখানে ইকোভাভল যে টেকনোলজিটা রয়েছে, ইকোভাভল মানে আপনার যেটা ফ্যানা তৈরি করে, সহায়তা করে, এই পার্টটা ঠিক আছে কিনা আপনি চেক করবেন। এটা কাজ করে কি না কীভাবে চেক করবেন। তো দেখুন এখন আমরা স্ট্যান্ড বাই মোডে রাখলাম, এটাকে টেম্পারেচার প্লাস স্পিন বাটনটাকে একসাথে প্রেস করে ধরবেন। ধরার পরে আপনি স্টার্ট বাটনে প্রেস করবেন। দেখেন এখানে ভিইউভি একটা লেখা আসবে, মানে ভাবল, মানে এটা সংকেত। যখন আপনি এই লেখাটা আসলো, দেন দেখেন আপনি ডোর লকটার চিহ্নটা গ্লু করে আছে, মানে জ্বলে আছে। তখন আপনি কি করবেন? স্টার্টে চাপ দিবেন। শব্দ হচ্ছে, মানে ভাইব্রেশন হচ্ছে, মানে আমার ইকোভাভল টেকনোলজি যেই পার্টটা, এটা ঠিক আছে। এই যে ভাইব্রেশন হচ্ছে এবং শব্দ হচ্ছে, তাহলে আমি চেক করতে পারলাম খুব সহজে। আমাকে এটার জন্য আমার ওই যে ইকোভাভল যে ইয়াটা আছে এটা খোলার কোনো প্রয়োজন নাই, আমাকে পিসিবি চেক করার প্রয়োজন নাই। দেখা গেছে আমি এটা চেক করার জন্য আমাকে ডিসপ্লেটা খুলতে হবে, প্যানেলটা খুলতে হবে, ফ্রন্ট সাইডটা খুলতে হবে। এটা খোলার জন্য আপনার দেখা যাচ্ছে প্রায় হাফ অ্যান আওয়ার সময় লাগবে। এটা পুরাটা খোলার জন্য আমরা সময় নষ্ট হবে। কাস্টমার প্লেসে আসলে এগুলো করা একজন ভালো ইঞ্জিনিয়ারের আসলে পরিচয় মিলে না। যারা ভালো ইঞ্জিনিয়ার, যারা ভালো এক্সপার্ট, তারা খুব টেকনিক্যাল জিনিসটা খুব টেকনিকে কাজ করে। আপনাকে খুব টেকনিকে কাজ করতে হবে, এতে করে কি হবে, কাস্টমার প্লাস ইঞ্জিনিয়ার উভয় সময় বাঁচবে এবং খুব স্মার্টলি কাজ করা যায়। তা আমি এটা চেক করে ফেললাম, ইকোভাভল যে টেকনোলজিটা এটা ঠিক আছে কিনা পার্টটা। দেন আপনি যখন পজে প্রেস করবেন, এটা স্টপ হয়ে গেল। এখন আপনি চেক করবেন যে আমার স্পিন বা মোটর ড্রাইভটা ঠিক আছে কিনা, প্লাস আমার ওয়াটার ইনলেট বাল্বটা ঠিক আছে কিনা, স্পিন ঠিকঠাক মতো হচ্ছে কিনা, পিসিবিতে প্রবলেম না ড্রাইভে প্রবলেম, না আমার ওয়াটার ইনলেট বাল্বে প্রবলেম। এই জিনিসগুলো এখন আমরা চেক করব। তো আমরা এক এক করে শুরু করতেছি। তো এখন আমরা কি করব, এটা সেম স্ট্যান্ড বাই অবস্থায় থাকবে। দেন আপনি ডিলে ইন প্লাস বাবল শক, এখানে প্রেস এন্ড হোল্ড, ডিলে ইন অ্যান্ড বাবল শক, দেন পাওয়ার অন। দেখেন আমি যখন প্রেস করলাম সবগুলো লাইট গ্লো করে আসছে, মানে জ্বলে আছে। তাহলে আমি বুঝতে পারলাম অ্যাটলিস্ট যে আমার এই টোটাল প্যানেলটার লাইটগুলো ঠিক আছে কিনা।
তো লাইটগুলো সব ঠিকঠাক আছে। তাহলে আমার পিসিবিটা একটা মোটামুটি একটা লিডটা চেক হয়ে গেল। এখন আমি চেক করব যে মেশিনটা স্পিন মানে ড্রাম যে মোটরটা আছে ড্রাইভটা ইনভার্টার যে ড্রাইভটা ঠিক আছে কিনা আমি চেক করব। কী করতে হবে আমাকে, জাস্ট এখানে আপনি প্রেস করে দেখেন SPN স্পিন লেখা আসছে, আপনি যখন এখানে প্রেস করবেন দেখেন স্টার্ট হয়ে গেল। দেখেন যখন আমি স্পিনে চাপ দিলাম আমার ড্রেন মোটর স্টার্ট হয়ে গেছে, প্লাস এখন ড্রাইভ ঘোরা শুরু, দেখেন ড্রাইভ ঘুরতেছে, এই যে ড্রাইভ ঘোরা শুরু হয়ে গেল। এখন প্রশ্ন হলো এখানে একটা মজার বিষয় হলো এই, যখনই আপনি স্পিনে দিলেন, দেওয়ার পরে এটা কিন্তু ফুল 1200 আরপিএমে ঘুরবে। দেখেন 1200 লেখা চলে আসছে, তাহলে এটার হাইস্ট হলো 1200, এটা 1200 আরপিএমে চলবে। এটা আস্তে আস্তে আরপিএম বাড়বে। এখন আসছে গিয়ে 400 আরপিএম, দেখেন 400 থেকে 800 চলে গেছে। 800 থেকে যখন 1200 আরপিএমে উঠবে তখন এই যে 1200 আরপিএম, মানে কয়েক সেকেন্ডের ভিতরে সে 1200 আরপিএমে চলে গেল। যখন আপনি এই পজিশনে যখন এটা চেক করবেন, তাতে কি হলো, আপনি একটা জিনিস চেক করতে পারলেন যে আমার ড্রেন পাম্প ঠিক আছে কিনা, প্লাস আমার ড্রাইভ ঠিক আছে কিনা, দুটা জিনিস চেক হয়ে গেল। এবং পাশাপাশি আরেকটা জিনিস চেক করতে পারলেন, এটা যে নয়েজ বা নয়েজ ক্রিয়েট হচ্ছে কিনা, বা ড্রামে কোথাও বাজতেছে কিনা, বা আপনি যে যেখানে রাখছেন এই প্লেসে যদি সেটিংটা ঠিকঠাক না থাকে তাহলে এটার জন্য আপনি বিভিন্ন নয়েজ ক্রিয়েট হবে, এটা ঠিক আছে কিনা। তাহলে দেখেন আমরা এইটার মাধ্যমে কি চেক করতে পারলাম, ড্রেন মোটর চেক করতে পারলাম, প্লাস মোটর ড্রাইভটা চেক করতে পারলাম। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা কি করব, আরেকটা জিনিস চেক করব, এই টোটালি সাউন্ডলেস হয়ে গেছে, মোটরটা বন্ধ হয়ে গেছে এবং এটা আনলক হয়ে গেছে। এখন আমি চেক করব আরেকটা জিনিস, সেটা হলো টেস্ট। টেস্টে কী চেক করা যায়, টেস্টে চেক করা যায় স্পিড তো সাধারণত একদিকে ঘুরে, একদিকে মুভমেন্ট করে কাপড়টাকে শুকানোর জন্য। বাট টেস্টে গেলে আপনি ওয়াটার ইনলেট বাল্ব প্লাস আপনার যে যে মোটরটা ড্রাইভটা প্লাস পিসিবি, তিনটা জিনিস একসাথে চেক করতে পারবেন। কীভাবে, যখন আপনি এটাকে যখন টেস্টে নিয়ে যখন স্টার্ট করবেন তখন পানি আসবে, প্লাস আপনার মোটরটা ক্লক এবং অ্যান্টি ক্লক অনুযায়ী ঘুরবে, একবার ক্লক অনুযায়ী ঘুরবে, একবার অ্যান্টি ক্লক অনুযায়ী ঘুরবে, এবং এই পিসিবিটাও চেক হয়ে গেল। কারণ হইতে পারে যে আপনার পিসিবি থেকে সে লাইন দিচ্ছেন, এখন এরর শো করবে। তো তখন আমরা কী করলাম, এখন টেস্টে নিয়ে গেলাম, টেস্ট নেওয়ার পর স্টার্ট করলাম, একটু অপেক্ষা করতে হবে। এই যে কি হলো, ডোরটা লক হয়ে গেল, লাইট ব্লিঙ্কিং শুরু হলো। দেখেন আমি যখনই এখানে প্রেস করলাম, এখানে এটা হলো গিয়ে প্রি ওয়াশের সিম্বল। এখন কি করতেছে, এখন আমরা জানি যে এখানে অনেকগুলা ওয়াটার ইনলেট বাল্ব থাকে, তো এটা হলো প্রি ওয়াশ, এটা হলো মেন ওয়াশের। এই প্রি ওয়াশের ওয়াটার ইনলেট বাল্ব অলরেডি চালু হয়ে গেছে। বাবল শক মানে যেটা আপনার বাবল ক্রিয়েট করে ইকো বাবল টেকনোলজি, এটাও চালু হয়ে গেছে। তাহলে এই বাবল শক আমার চেক হলো, প্রি ওয়াশের ইনলেট বাল্ব আমার চেক হয়ে গেল, এবং এটা দেখেন একবার ক্লক অনুযায়ী ঘুরে, আরেকবার এন্টি ক্লক অনুযায়ী ঘুরতেছে, মানে এটা দুইভাবে ঘুরতেছে। তাহলে আমার ড্রাইভ টেস্ট হচ্ছে, ইনভার্টার যে মোটরটা রয়েছে, বিএলডিসি যে মোটরটা রয়েছে, এই মোটরটাও চেক হয়ে গেল। তাহলে আমরা এই সিস্টেমের মাধ্যমে আরও কয়েকটা জিনিস চেক করে ফেললাম, তিনটা জিনিস চেক করে ফেললাম। তাহলে কি হলো, আমরা দেখেন এই জিনিসগুলো যদি আপনাদের জানা থাকে, যারা ইঞ্জিনিয়ার ভাইরা কাজ করেন ফিল্ড লেভেলে, আমি ভিডিওগুলো করতেছি আপনাদের শেখানোর জন্য, জানার জন্য, যাতে ভুলভাল কোনো জিনিস না করেন। আপনি যদি স্মার্ট ওয়েতে কাজ করেন তাহলে কি হবে, একটা কাস্টমার খুব খুশি হবে এবং কাস্টমার আমাদের প্রতি আস্থা ফিল করবে যে আমরা কাজ জানি। এই জন্য আপনাকে জানতে হবে, আর এই জানার জন্য আমাদের এই ভিডিও। তো এখন আপনি যখনই টেস্ট মোড চেক করা হয়ে গেল, তখন কী করবেন, এটাকে আপনি পজ দিন, এটা অফ হয়ে গেল। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে এই যে এখানে আমরা এখানে টেস্ট মোড চেক করলাম, এখানে স্পিন চেক করলাম, এখানে বাবল চেক করলাম, তাহলে এই যে এখন লেখাটা আসতেছে এগুলো কি, এটা হলো যখন আপনি যে ডায়ালে রাখবেন কত মিনিট সময় নেবে। কাস্টমার অনেক সময় আপনাকে কোশ্চেন করতে পারে, যদিও যখন আপনি সিলেক্ট করেন তখন অটোমেটিক টাইম নিয়ে নেয়। তারপর আপনি যখনই যেমন আপনি ডার্ক গার্মেন্টসে রাখলেন, কত মিনিট সময় নেবে, এটা কিন্তু মিনিট শো করতেছে, জাস্ট 300 মিনিট। এই মিনিট এতক্ষণ সময় লাগবে। আউটডোর কেয়ারে আপনি এরকম সময় লাগবে, যদি বেবি কেয়ারে সিলেক্ট করেন এই সময়টা লাগবে, যদি ওল্ড সিলেক্ট করেন এটা হলো জাস্ট এয়ার। আর যদি কুইকে সেট করেন আপনার প্রায় 15 মিনিট 18 মিনিট সময় নেবে। এই জিনিসগুলো এখানে আপনাকে জাস্ট মিনিটটা এখানে শো করতেছে। তাহলে আমরা এই সিস্টেমের মাধ্যমে আমরা স্পিন চেক করতে পারলাম, টেস্ট মোড চেক করতে পারলাম। টেস্ট মোডে কী চেক করতে পারলাম, আমরা ওয়াটার ইনলেট বাল্ব, মোটর ড্রাইভ প্লাস ড্রেন মোটর চেক করতে পারলাম।
এবং আমরা এবং প্রেশারও চেক করা যায়। প্রেশার মিন্স আপনার প্রেশার সেন্সর ঠিক আছে কিনা, যেহেতু আমাদের পানির লাইনটা দেওয়া নেই, তো সেক্ষেত্রে আমরা পানির প্রেশারটা চেক করতে পারি নাই। তো মূলত এই ফাংশনগুলো চেক করা যায় এই সিস্টেমের মাধ্যমে। আবার যখন আপনি পাওয়ারটা অফ করবেন, অফ করে অন করবেন, আগের পোর্শনে চলে আসবে। ফ্রন্ট লোড ইনভার্টার ওয়াশিং মেশিনের ফোর্স মোড, টেস্ট মোড নিয়ে আলোচনা করলাম। কিভাবে আপনি একটি খুব সহজেই কাস্টমার প্লেসে বা ওয়ার্কশপে একটি সমস্যা ফাইন্ড আউট করতে পারবেন, বুঝতে পারবেন যে মেশিনটার প্রবলেম কী। তো এইভাবে প্রত্যেকটি মডেল বা প্রত্যেকটি ব্র্যান্ডের, এটা স্যামসাং হোক, এলজি হোক, প্যানাসোনিক হোক, হিটাচি হোক, যে কোনো ব্র্যান্ডের হোক, ওয়াশিং মেশিন টপ লোড, ফ্রন্ট লোড, ইনভার্টার, নন ইনভার্টার, যে কোনো মেশিন ব্র্যান্ডের মেশিনে চেক করা যায়। আপনারা কমেন্টস করে আমাকে জানান পরবর্তী কী ভিডিও চাচ্ছেন, আমি সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তো আমাদের ভিডিও যদি শুরু থেকে শেষ অবধি ভালো লেগে থাকে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। থ্যাংক ইউ সো মাচ, সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।